আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অটোটিউন আপনারা কেমনভাবে করবেন ক্যাচ ক্যাচ শব্দ ছাড়াই। আমরা অনেকে আছি যেনারা এফএল স্টুডিও মোবাইল যারা ব্যবহার করেন, আমাদের কাছে তো পিসি ল্যাপটপ নেই যে নিখুঁতভাবে আমরা রেকর্ড করতে পারি। তো আমরা মূলত সব কিছুই মোবাইল দিয়েই করি। তো যিনারা আমার মতো মোবাইল দিয়েই করেন, তো তেনাদের হয়তো এরকম সমস্যা হয় যে অটোটিউন করতে যান আর অনেক খ্যাচ খ্যাচ একটা শব্দ আসে। তো ভাইয়া এই সমস্যাও আমিও পড়েছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে এই সমস্যার সমাধান পেয়েছি। তো এটাই আপনাদের কাজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমরা এফএল স্টুডিও মোবাইলের মধ্যে চলে এসেছি। তো এখন আমি আপনাকে কিছু কথা বলবো, কিন্তু কথাগুলো শুনবেন ভালোভাবে, স্কিপ করবেন না। আপনি স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, আর না বুঝতে পারলে আপনি অটোটিউনটা করতে পারবেন না। আমি আপনাকে কিছু নিয়ম নীতি বলছি, এইরকমভাবে আপনি রেকর্ড করবেন, তবে আপনার অটোটিউনটা ভালো হবে। প্রথমত আপনি আপনার কোনো রকমভাবে মাইক্রোফোন ব্যবহার করবেন না। দ্বিতীয়ত আপনি কোনো রকম সফটওয়্যার ব্যবহার করবেন না। আপনার এফএল স্টুডিও মোবাইলে যে রেকর্ড অপশানটি আছে, আপনি ওখান থেকে আপনার ভয়েসটা রেকর্ড করবেন। আর ওখান থেকে রেকর্ড করবেন কেমন করে আমি বলে দিচ্ছি। আপনি রেকর্ড অপশানে চলে যাবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে ইফেক্ট অপশানে চলে যাবেন, আর ইফেক্ট অপশানে গিয়ে গেট অপশানটি আপনি সিলেক্ট করে নেবেন, আর এটা হালকা একটু বাড়িয়ে দেবেন। তো গেট অপশানটা দেওয়ার কারণ হলো যে ক্যাচ ক্যাচ যে শব্দটা আসে আমাদের, তো ওই শব্দটা হওয়ার কারণ হলো যে আমাদের নয়েজের কারণে হয়। তো আগে থেকে আমরা নয়েজটা রিমুভ করে রাখলাম যাতে নয়েজটা রেকর্ড না হয়, এই জন্য গেট অপশানটা আমরা সিলেক্ট করে রাখলাম। তো তারপরে আপনাকে যেটা কাজ করতে হবে সেটা হলো মোবাইলটাকে কোনো রকম একটা ট্রাইপডের মধ্যে রাখবেন, যাতে মোবাইলটা নাড়াচড়া না হয়। যদি ট্রাইপড না থাকে তাহলে একটা বেঞ্চ কিংবা টেবিলের উপর রাখবেন। আর আপনার মোবাইলে যে মাইক্রোফোনটি রয়েছে ওই মাইক্রোফোনে একটা রুমাল কিংবা একটা কাপড় দিয়ে রাখবেন, যাতে আপনার বলার সময় আপনার মুখের হাওয়াটা ওই মাইক্রোফোনে না ধরে। তো এতটুকুই আপনাকে করতে হবে। তো এতটুকু করার পরে আপনার অটোটিউনটা আশা করছি ভালো হবে। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে রেকর্ড করে কেমন লাগছে শুনতে। চলুন। মূলত আমরা রেকর্ড করে ফেলেছি। তো এখন আমরা শুনবো যে কেমন লাগছে। চলুন একটু এবার অটোটিউন দিয়ে দেখবো যে কেমন লাগছে। আমি এখানে ইফেক্টগুলো লাগিয়ে রেখেছি যাতে সময়টা বেঁচে যায়। চলুন এক এক করে ওপেন করে আপনাদেরকে দেখাবো। এখানে শুধুমাত্র ডিলে আর রিভার্ব দিয়ে রেখেছি আর অটোটিউন। তো আমরা ও দুটো অপশানকে অফ করে রেখেছি, শুধুমাত্র অটোটিউনটা চালু রেখেছি। এখানে আমি অটোটিউনের মধ্যে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে দেখবেন, এখানে আমি এটা 17-র মধ্যে রেখেছি, 17। আর মিক্সটা 91, আর এখানে এটা হালকা কমিয়ে দেবেন এটা। তো আর এখানে মোটামুটি কোনো কাজ নেই। আমি আমার স্কেল চুজ করে রেখেছি, এফ মোডটা অন করে দেবেন। তারপরে স্কেলে আমার সি কি আছে, কির মধ্যে সি আছে, আর স্কেলের মধ্যে আমার মাইনর। তো চলুন আমাদের অটোটিউনের কাম শেষ। তো এবার দেখব শুধু অটোটিউন দিয়ে আমাদের ভোকালটা কেমন দেখায়। আশার প্রদীপগুলো কখন জানে নিরাশায় রূপ নেয় হায়, ব্যথা তোর মন বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপগুলো কখন জানে নিরাশায় রূপ নেয় হায়, ব্যথা তোর মন বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। মূলত আমরা শুনলাম যে শুধু অটোটিউন দিয়ে কেমন দেখাচ্ছে। চলুন একটু এবার আমরা একটু ডিলে আর একটু রিভার্ব দিয়ে দেখব যে আমাদের ভোকালটা কেমন শোনা যাচ্ছে। আশার প্রদীপগুলো কখন জানে নিরাশায় রূপ নেয় হায়, ব্যথা তোর মন
বোঝে না কাঁদে শুধু রজনীর আলায়। আশার প্রদীপগুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বোঝে না কাঁদে শুধু রজনীর আলায়। আশা করছি আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো ইফেক্ট লাগাবার আরও ছিল, কিন্তু আমি আপনাদেরকে একটু বেসিক দেখালাম। তো ফুল সঙ্গীত একদিন আপনাদেরকে এডিট করে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ আমার জন্য দোয়া করবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।